আজ আবার চলে এসেছি একটু অন্য ধরনের রেসিপি নিয়ে। আজকে করবো জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি করবার জন্য আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি। প্রথমে আমি জলপাইগুলোতে একটু কাট লাগিয়ে নেব, তারপরে জলপাইগুলো একটা কুকারে সেদ্ধ করে নেব। সব জলপাইগুলোর মধ্যে কাট লাগানো হয়ে গেছে। এবার একটা কুকার নিয়ে নিয়েছি, জলপাইগুলো কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি। এই মগটার 1 মগ জল দিয়েছি। এবার ঢাকনা আটকে 4টে হুইসেল দিয়ে নেব, এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি, 4টে হুইসেল হোক, তারপরে আমি ফিরে আসছি। কুকারের সিটি বার করে দিয়েছি, কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদের দেখাই জলপাইটা কেমন সেদ্ধ হলো, দেখুন। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। সবটা জলপাই এই কাঁচের বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে চটকে নেব। সবগুলো জলপাইকে খুব ভালো করে চটকে নিয়েছি। এবার রান্নার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দেব 1/2 চামচ 5 ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটাকে দুভাগ করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার সেদ্ধ করে চটকে রাখা এই জলপাইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার দিয়ে দেবো 1 চাকা ভেলি গুড়। এটাকে হামনদিস্তার সাহায্যে একটু ভেঙে নেব। হামনদিস্তায় ভেঙে নিয়েছি। এবার এটা জলপাইয়ের জলপাইয়ের চাটনিটার মধ্যে দিয়ে দিচ্ছি। চাটনিটা একটু টক টক রাখবো, তাই খুব একটা বেশি গুড় দিলাম না। আপনারা যদি একটু মিষ্টি বেশি খান তাহলে আর একটু গুড় ব্যবহার করতে পারেন। সবটা গুড় দেওয়া হয়ে গেছে। এবার এটা একটু ফুটতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। গুড়টা ভালো করে চাটনির সাথে মিশে গেছে। সবশেষে দিয়ে দেবো 1 চামচ ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এটা উপর থেকে দিয়ে দেব। একটু হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমার জলপাইয়ের চাটনি। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আপনারা হয়তো অনেকেই জলপাইয়ের চাটনি করেছেন, কিন্তু আমি যেভাবে সেদ্ধ করে চটকি নিয়ে করলাম, এইভাবে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে।